এস মজুমদার কারোপ্র্যাকটিক। তাই কিনা আপনার শরীফুল ইসলাম, আপনার বাড়ি রাজশাহীর পাঠানপাড়া। উনি বসবাস করেন কুমিল্লা না ঢাকায়। উনি আসে আমার কাছে মূলত ওনার হিপ জয়েন্ট খারাপ, হিপ জয়েন্ট ব্লকেজ, হিপ প্লেট ব্লকেজ এবং লাম্বার L5S1 ব্লক। অপরদিকে ওনার একটা পা, একটু হাঁটি দেখেন তো, ওনার একটা পা শর্ট হয়ে গেছে। নিচে বসেন তো, একবার নিচে বসেন। বসতে যায় কোথায় টান পড়ছে? পিছনে টান পড়ছে। আচ্ছা, ওটা উপর হন তো, উপর হন মানে যান। আচ্ছা ঠিক আছে। তো ওনার হিপ জয়েন্ট ব্লকেজের জন্য আমার এখানে আসে অ্যাডজাস্টমেন্ট করার জন্য। আমরা আজকে এখনো কাজ শুরু করি নাই। ওনার কাজ শুরু করে ওনার কাজ মোটামুটি 3-4 দিন যাওয়ার পর আমরা একটা ভিডিও দিব, এরপরে লাস্টে ফাইনাল আর একটা দিব। খোদা হাফেজ।